এই গুলমার্গে আছি। গুলমার্গে এত পরিমাণ বরফ জমছে, দেখাচ্ছি যে আমার পুরো পা জমে যাচ্ছে। তো এখানে তুষার ঝড় হচ্ছে এখন। আর আজকের টেম্পারেচার এখন এই মুহূর্তে -16 ডিগ্রি সেলসিয়াস। খুবই টাফ একটা যাত্রা, বিকজ চতুর্পাশে এত স্নো যে ইভেন এমন কিছু জায়গা আছে যেখানে 10-12 ফিট স্নো জমা হয়ে আছে। ওরকমও জায়গা আছে যে স্নোফল হচ্ছে এবং স্নো ঝড় হচ্ছে, তুষার ঝড় দেখা যাচ্ছে চতুর্পাশে। গন্ডোলার বন্ধ, তাও আফসোস নাই যে এখানকার যে স্নো বিউটি এটা উপভোগ করা যাচ্ছে। আর খুব একটা ঠান্ডাও লাগছে না, যদিও ভিতরে অনেকগুলো পড়ছি, তাও সে পরিমাণ যতটুকু আশা করছি ঠান্ডা অতটা আশা নাই, ওই সে পরিমাণ ঠান্ডা নাই। কিতনা হ্যাঁ? 30। যে এটা একটা লেক ছিল, লেকের পানি শুকায় গিয়ে এরকম পুরো স্নো হয়ে গেছে। আর এইখানে যে গাড়িগুলো রাখা আছে এগুলো সব আইস হয়ে গেছে। আগামী 2-3 দিন এগুলোকে আবার হিট করা লাগে, যখন আবার রান করে তখন ইঞ্জিন হিট করার জন্য 2-3 ঘন্টা লাগে, তারপর ইঞ্জিন হয়। ইঞ্জিন যখন হিট হয় তারপর আবার চলা শুরু করে। ये वाला कितना? 100 रुपया। 100 रुपया 1 केजी? 1 केजी ज्यादा इसको आता है। एक पैकेट 100 रुपया। टेस्ट करो कितना मीठा है, यहाँ चीज वो रखना वो अच्छा है। एक पैकेट कितना? 100 रुपया। 100 पेटी। इस 100 भैया कम नहीं है। टेस्ट करो ना कैसा चीज है, ये कश्मीरी अमरी है। না, কাশ্মীরি আপেল 1 প্যাকেট 100 রুপি, ভালো মিষ্টি আছে। এরকম অফ সিজনে এসে আসলে আপেল পাওয়া যাবে ভাবি নাই, কারণ উইন্টারে আপেল থাকে না। আপেলের সিজন হচ্ছে আগস্টে। যাক, পেয়ে গেলাম, মজা। अच्छा लगता। বরফের মধ্যে খেলতে আসলে অনেক ভালো লাগে, যেটা বলার বাইরে। একটা ওয়াটারপ্রুফ জ্যাকেট নিয়ে নিচ্ছি, এখন মোটামুটি স্নো কাভার দিচ্ছে।